যেখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু। তোর ঘরে পেতনি উঠব, খুব বেলা হইব, তারপরে আমি সবাই রে ঘর মতকে খাবো। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা, সোনালি উষায় সোনা মুখে তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়েরও পথ ধরি, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবিসাব মোরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে, বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা, শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি, দের পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হে সোনা শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে, নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে, পথ পানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আঁখি জলে, আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হয়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়, হাত জোড় করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি, শত কাফনের শত কবরের অঙ্করিদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গুনি সারা দিন ও রাত জাগি, এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে, মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশায় বুক, আয় আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ, এইখানে তোর বাবজি ঘুমায় এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না, সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি, ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ, গোরের কাফনে সাজায় তাহারে চলিলাম জবে বয়ে,
তুমি যে কহিলে বাজানে রে মোর, কোথা যাও দাদুলয়ে, তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ায় যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে। পথ দিয়ে যেত গেহ পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায় ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবায় সকল গা। উদাসীনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি, কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডাকি কহিল, যাই বড় ব্যথা হলো মনে, দুনিয়াতে মা বলিতে তো কেউ নাই। সাধু আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা জানি মুই, সারিয়া যায় তো আমার কবর গায়ে স্বামীর মাথার মাথার খানে ঝুলাইয়া দিও মা। সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায়ে। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নূপুর কত যেন বেশে ভালো। হাত জোড় করে দোয়া মান দাদু রহমান খোদায়, ভেস্ত নসিব করিও আজকে আমার বাপ মায়। এইখানে তোর বুঝির কবর পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছেন কাজীদের ঘরে বুনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে। নবাবের বেটি খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। তাহলে আমার দাদার একটু বলবেন নি আসতে, তারে অনেক দিন দেখি না, আর আমার শরীরটাও বেশ ভালো না। আচ্ছা ঠিক আছে, আমি কমুনি। নাতনি অসুস্থ, যাইতে কইছে।
উঠে যাও। সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে, ফোটে না শেথায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি, বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হায় তাহার পরাণে বাজিবে মরণবীণ, কি জানি পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে, ব্যথা তোরা সেই হতভাগিনী রে বাসে নাই কেহ ভালো, কবরে তাহার জড়ায় রয়েছে বুনো ঘাসগুলি কালো, বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারই বেদনার বিন, হাত জোড় করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়, এথায় ঘুমায় তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দারবে, ছোট বয়সেই মায়ের হারায়ে কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা, ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির মুখখানি মোর হৃদয়ে উঠিত ছে, বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাঁঝের ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা, একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে, সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে, আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি, এইখানেই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কোষ না কো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু, আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে, ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, এমন করিয়া লুটায়ে পড়িতে বড় সাদ আজ জাগে, মজিদ হইতে আজান হাঁকিছে বড় শুকরণ সুর, মোর জীবনের রোজ কি আমত ভাবিতেছি কত দূর, জোর হাতে দাদু মোনাজাত কর আয় খোদা রহমান, ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ। আরে এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, ও ওরে তোর সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে